হ্যালো এভরিওয়ান, আজকে একটা আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে এসেছি যেটার নাম হচ্ছে চিত্র হরিতকি রসায়ন। এটা পুরো একদম আয়ুর্বেদিক ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, যেরকম হরিতকি, বওড়া এসব দিয়ে তৈরি। তো এটা আমাদের শীতকালে গলা খুসখুস, গলার ব্যথা, গলায় কফ জমে রয়েছে, এসব কিন্তু সমস্ত কিছু বাইরে বার করতে খুব ভালো। এটার কোনো সাইড এফেক্ট নেই। এটা তোমরা রাতে এবং সকালে 1 চামচ করে যদি খাও, তোমাদের গলাতে বহুত আরাম হবে এবং খুব ভালো ফিল একটা করবে। এটা তোমরা আয়ুর্বেদিক মেডিসিনের দোকানে পেয়ে যাবে।